আজকে হচ্ছে আমাদের কাশ্মীরে ফার্স্ট ডে। এখন আমরা শিকারাতে আছি, এখান থেকে ওই পারে রোডে যাচ্ছি। আজকে আমরা যাবো হচ্ছে গুলমার্গ। সব রোডে গিয়ে দেখা হচ্ছে। এবার আমরা নৌকা করে রোডের এখানে চলে এসেছি। এবার আমরা যাবো গাড়ি ওই হলো শিকার গাড়িতে করে। গাড়ি চালাবে বাবা, মানে আমার মামা। এবার গাড়ি করে যাবো আমরা সোজা গুলমার্গ। তো চলো গাড়িতে দেখা হচ্ছে। তো এবার আমাদের গাড়িও চলে এসছে, যেটা করে আমরা যাবো গুলমার্গ। এই গাড়িটা করে যাবো, এখন নাবিক মানুষরা হচ্ছে। এবার আমরাও যাবো, তারপরে যাবো গাড়ির ভিতরে গিয়ে রাস্তা इसका क्यों हुआ है, मतलब रास्ता क्या बहुत खराब है। चिपक चिपक के चलती है कभी कभी तो राहें, जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे गम। डबल डबल होती थी जो कभी कभी तकलीफें, किसी के संग में चलने से हुई हमसे कम। ओ तेरा मेरा मेरा तेरा तेरा मेरा मेरा तेरा किस्सा तिरंगी कभी कभी चलती है कभी कभी रुकती कहानी बेढंगी। कश्मीर में तू कन्याकुमारी, नॉर्थ साउथ की मिट गई देखो दूरी ही सारी। कश्मीर तू मैं कन्याकुमारी, 50-50 हर सिचुएशन में हिस्सेदारी। তো আমরা এখন গাড়িতে বসে বসে খাবো পাউরুটি আর কারা। তো এখন টাইম পাস ওটা ব্রেকফাস্ট। আর এখন বাজে কটা? হ্যাঁ, তো এখনো বাকি 45 মিনিট গুলমার্গ যাওয়ার। তারপরে হাত দিয়ে নেমে থাকে বিতু দে। আমি দেবো না, ভয় লাগে। ও ভয় পাচ্ছে, ধরতেই দিচ্ছে না। হ্যাঁ, এখানে অনেকগুলো কুকুরই বের। এবার আয়। ও আসবেই না, সত্যি ভীতু। এই গাইস, এখন আমরা আছি গুলমার্গ। এখানে প্রচুর ঠান্ডা। এখন আমরা যাবো গন্ডোলা রাইডে। ওখানে যাই আপাতত। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি গন্ডোলা রাইডের জন্য। আমি, মামি, দাদু আর দিদি গেছিলাম গন্ডোলারের ওদিকে হর্স রাইডিং করে। আর আমার মা, বাবা আর মামা হর্স রাইডিং করা যায়নি, ওরা হেঁটে হেঁটেই গেছিলো। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, বা এখানে হর্সেরও ব্যবস্থা আছে, হর্স রাইডিং করেও যেতে পারো। তুলছি, ঘোড়ায় গেছি এখন আমরা। নেহা আসছে, এর নাম রাজু। यहाँ से लेके आना। बुलबुल बुलबुल उन दोनों का नेम क्या है? चलो जा पीछे रो, बॉडी को सही रखो। अच्छा, बॉडी को सही रखो। बाप रे, आई आई आई। ओ पाँव में वजन रखो। अब ठीक है।
গাইস এখন আমরা চলে এসেছি গন্ডোলা রাইডের সামনে, একদম হর্স রাইডিং করে। এইখানে হলো ওপরে যত কাজ আছে তত এক্সাইটেড। চলো যাওয়া যাক, এখন ওপরে সিঁড়ি থেকে উঠবো তারপরে যাবো। ওকে, এইগুলো হচ্ছে গন্ডোলা রাইড, এগুলো করে তোমরা যেতে হবে পাহাড়ের ওপরে। सुना सफर पर प्रेम नगर है, मिल पाएंगे क्या हम तुमसे, जो रात बीती सुबह तो आई ना। अरे अभी अभी प्यारा सा चेहरा दिखा है, हुआ मैं उस पल से इस गहरा समंदर दिल डूबा जिसमें, घायल हुआ मैं उस पल से इसमें। তো আমরা এখন যাচ্ছি সেকেন্ড ফেজে, 13,800 ফিট উঁচু। মানে এখনই কত উঁচুতে আছে, আরও গেলে কত উঁচু হবে। এখানে হার্ট পেশেন্ট যারা আছে তারা যাওয়া মানা করছে, তো তোমরা যাদের মধ্যে আছো তারা যাও। Yo, LJ, that shit goes hard though. আমরা চলে এসেছি সেকেন্ড ফেজে। এখানে আমরা কি পেয়েছি? লাইক স্নোফল পেয়ে যাবো ভাবতে পারিনি। আর মুখ থেকে যে ধোঁয়া বেরোচ্ছে না সেটা আমরাই জানি। খুব ঠান্ডা কিন্তু ভিউটাও সেরকম। एक तरफ तो झगड़ा है, साथ फिर भी तगड़ा है, दो कदम चलते हैं तो लगता है आठ है। दो तरह के फ्लेवर, 100 तरह के तेवर, दर बदर फिरते हैं जी फिर भी अपनी ठाट है। कभी कभी चले सीधे कभी मुड़ जाए, कभी कभी कहीं टूटे कहीं जुड़ जाए, हम शाम शहर के चारों पहर के मूड में ढल जाए। कश्मीर में तू कन्याकुमारी, उत्तर में दक्षिण को अफलातून आंख मारी। कश्मीर तू, मैं कन्याकुमारी, दिल बेचने जाए तो फिर ये दुनिया सारी, चिपक चिपक के चलती है कभी कभी तो राहें, जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे गम, डबल डबल होती थी जो कभी कभी तकलीफें, किसी के संग में चलने से हुई हाफ से कम। हो तेरा मेरा मेरा तेरा तेरा मेरा मेरा तेरा
মানে খুব 100 টাকা। ঠান্ডা, এত উপরে ম্যাগি দূর খাচ্ছি। থেকে মাস্ক পরে মাস্কের উপর থেকেও ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। 3 आपका है ना सर? ओके सर, कोई बात नहीं है। 3 का 3 वाला आ जाओ, 3 वाला आ जाओ, 4 वाला। কি ঠান্ডা, কথা বলতে হবে। কথা জমে যাচ্ছে আমাদের, কথা জমে যাচ্ছে। আমাদের খুব ঠান্ডা, খুব এনজয় করছি, প্রচুর দারুণ দারুণ এক্সপেরিয়েন্স। স্নোফল, चलिए स्नोफॉल ব্যাপার। इधर पे जाइए। এখানে স্নোফল হচ্ছে, हो जाएगा। এটা প্রচুর ঠান্ডা। একটু আগে ওয়েদার খুবই খারাপ হয়ে গেছিল, বরফের ঝড় হয়েছিল, বরফের। এখন একটু তাও ঠিক আছে, ফাটাফাটি এক্সপিরিয়েন্স। বাট আমরা আমাদের লাভ খুবই ভালো যে বরফও পেয়েছি এবং অনেক বরফ তো পেলাম, স্নোফলও পেয়েছি। আর এখন আমরা ঠান্ডার মধ্যে ম্যাগির, গরম গরম ম্যাগির মজা নেব। আর এখানে আমরা এখনো কোনো রাইড করিনি, আর করতে পারবো না, যা ঠান্ডা। এমনি ব্যান্ড বেজে যাচ্ছে, রাইড করলে আরো ব্যান্ড বেজে যাবে। তো এখন হচ্ছে এই যে গরম গরম ম্যাগি খুব ভালো। ম্যাগিটা দেখা। आइए सर, गर्मा गर्म कुछ खा के जाइए। आइए सर, आइए। একদম গরম গরম। এত গরম কিন্তু বুঝতেই পারছি না গরমটা, এত ঠান্ডা। आइए सर, अंदर তো ভালো করে দেখা হচ্ছে ভাই। হ্যালো, এখন আমরা গন্ডোলা রাইড এইসব থেকে অনেকটা নিচে এখন চলে এসেছি, পাহাড় থেকে নেমে গেছি। হেবি ঠান্ডা ছিল, ওখানে ব্লগ আর করা যায়নি। এখন আমরা একটা হোটেলে এসেছি খাওয়ার জন্য। এখনও কী খাবো ফিক্সড হয়নি, বাট আমি ম্যাগি খাবো, এটা ফিক্সড। তুই কী খাবি? ও জানে না, ওর খুব ঠান্ডা লেগেছে, ওকে দেখলে বুঝতে পারবে। উফ, হেবি ঠান্ডা এখানে। ওকে, আমাদের খাবার ডান। আমি ম্যাগি খেয়েছি, নেওয়া ম্যাগি খেয়েছে। আমার তো ডান, ওর অলমোস্ট ডান, এখন রুটি খাবে। আমার খেতে তো ইচ্ছা করছে, বাট দেখা যাবে। তো দেখা হচ্ছে রুমে গিয়ে। কি আমাদের গাছ দেখা হয়ে গেছে, এখানে খুব ভালো নেচার আর খুব খুব ভালো গাছ আমরা দেখলাম। দেন এবার আমরা যাব, গিয়ে খাবো, খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা গুলমার্গ থেকে গাড়ি করে মাঝখানে খেয়ে দিয়ে এখন আমরা চলে এসেছি হোটেলে। হচ্ছে হোটেল, এবার হোটেলে যাবো, গিয়ে ফ্রেশ হবো, কারণ খুবই ঠান্ডা, বুঝতেই পারবে। না, আমাকে দেখে তো অন্তত বুঝতে পারবে যে কত ঠান্ডা। চলো হোটেলে যাওয়া যায়। হাই গাইস, এখন আমরা সবাই রুমে আসলাম। চলো তোমাদের এখানে রুম দেখিয়ে দিই, মানে গুলমার্গ থেকে একটু দূরে। হ্যালো, আমাদের ফার্স্ট রুম, এটা ফার্স্ট রুম, এখানে সবাই বসে আছে। এই যে নিয়ে এটা সেকেন্ড রুম। সেকেন্ড রুমটা একটু বেশি বড়, যেখানে আমরা থাকবো। ওই রুমে আমার মাম ডাডিরা থাকবে। এখানে বেড আছে, এখানে আরেকটা বেড, মানে ওটা সোফা কাম বেড না, ওটা নর্মাল বেড, এটা বেড। এটা হলো মিরর। তো আজকের জন্য গুলমার্গের ব্লগ এখানে এন্ড করছি। কাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে, ডে 5-এর।